দেব আরও কত মিথ্যে প্রতিশ্রুতি দেবে? কারণ কি এই মুহূর্তে আমার কাছে যে লিস্ট আছে সেই লিস্টে নির্বাচনের সময় দীপক অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেই প্রতিশ্রুতিগুলো একটাও পালন হয়নি, প্রতিশ্রুতিগুলো এখনো প্রসেসিংয়ে আছে। তাহলে হবে কবে ঘাটাল মাস্টার প্ল্যানটা? এবং এই মুহূর্তে তৃতীয় প্রশ্ন, বন্যা নিয়ে মমতার মিথ্যাচার আর কত? মমতা বন্দ্যোপাধ্যায় ইরিগেশন থেকে শুরু করে সমস্ত কিছুর জন্য দায়ী করেন কেন্দ্রকে। মমতা বন্দ্যোপাধ্যায় 92 সাল থেকে 93 সাল থেকে 2000 সাল অবধি লাগাতার এই একই বন্যা নিয়ে কথা, পলিটিক্স সব কিছু করে গেছেন। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হলেন তারপরেও অনেক সুযোগ ছিল, এই যে বন্যা দেখো, বন্যা দেখাও, বন্যা নিয়ে ছবি করো, বন্যা নিয়ে লাইভ করো, বন্যা নিয়ে প্রাইম টাইম করো, সব করব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উত্তর দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আসলে 13 বছরে কি কি কাজ করেছেন মিথ্যাচার বন্যা নিয়ে করা ছাড়া। এই ঘাটাল মাস্টার প্ল্যান খায় না মাথায় দেয়। কি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা একবার যদি দেখে নিই, আপনাদের একবার দেখানোর চেষ্টা করি একটা শহরের জন্য কেন এত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এই ঘাটাল মাস্টার প্ল্যান। 1959 সালে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করা হয় এবং একটি কমিটি যারা বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন, কেন্দ্রীয় সরকারের মানসিং কমিটির এই পরিদর্শন হয় 1959 সালে এবং তারপর মাস্টার প্ল্যানের অনুমোদন দেয় কেন্দ্র। এখানে আমি বলছি না যে শুধুমাত্র একটি সরকার এতদিন ধরে, 10ই ফেব্রুয়ারি 1982 সালে মাস্টার প্ল্যান প্রকল্পের শিলান্যাস হয়। তারপর এতদিন চলে গেছে, ভগবান জানে কে কি করেছে। প্রকল্প পুনর্মূল্যায়নের সিদ্ধান্ত রাজ্যের। তারপর কি হলো? 2009 সালের পর 2010 সালে গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিশনে প্রকল্পের ডিপিআর জমা দেওয়া হয়। তারপর কি হলো কেউ জানে না। 2011 সালে আরও কিছু তথ্য চেয়ে ডিপিআর ফেরত কেন্দ্রের। টাকা স্যাংশন হয়ে নাকি পড়ে আছে, জমি পাচ্ছে না, রিপোর্টে সবুজ সংকেত দিয়েছে কেন্দ্র 2015 সালে। তারপর কি হলো? 147 কিলোমিটার নদী বাঁধ সংস্কারের জন্য টাকা স্যাংশন হয়। কোথায় গেল সেই টাকা? নারায়ণীয় কাঁকি খুলে 2টি সুইচ ক্যানেল তৈরি হয়। আপনারা জানেন পানামা ক্যানেলের মতন বিভিন্ন ক্যানাল আছে। সুইচ গেটগুলো, পাম্প হাউস, শিলাবতী নদীর ধারে গার্ডওয়াল, এই সমস্ত কিছুর পরিকল্পনা হয়, কিন্তু পরিকল্পনা ওই জলের নিচেই পড়ে আছে। নতুন রিপোর্টে সিদ্ধান্ত গৃহীত হয় কেন্দ্র রাজ্য দেবে 50% করে টাকা, এটাও সিদ্ধান্ত হয়। তারপরেও আমরা এত কিছু জানি না ভাই, আমরা এখনো জলের তলায় ডুবে আছি, কাজ এগোয়নি ঘাটার মাস্টার প্ল্যানের। তাহলে এত বড় বড় লেকচার, এত বড় বড় দাবি দেওয়া, এত বড় বড় নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে লাভটা কি? নেতা আসবে, নেতা যাবে, বাংলার মানুষ বুঝে নেবে। বাংলার মানুষ যেভাবে আরজি করের এই ঘটনায় রাস্তায় নেমেছে, বাংলার মানুষ যেরকম অভয়াকাণ্ডে রাস্তায় নেমেছে, ঠিক সেভাবে বাংলার মানুষ বুঝে নেবে ঘাটাল মাস্টার প্ল্যানটা, এই গাজর ঝোলানোটা আর কতদিন চলবে। আর প্রতিবার বন্যা আসবে, প্রতিবার আপনারা ইরিগেশন, ড্রেজিং, অমুক তমুক সবকিছুর দোহাই দিয়ে সবকিছু কেন্দ্রের ঘাড়ে ঠেলে দেবেন, আর আপনারা নিজেরা ত্রিপল চুরি, চাল চুরি, ডাল চুরি, এই চুরি ওই চুরি সমস্ত কিছুতে অভিযুক্ত হবেন। এটা তো চলতে পারে না, এটা তো চলতে পারে না। আবারও বলছি, আমি এপ্রিল মে মাসে লাগাতার একাধিকবার ঘাটালে গেছিলাম এবং একদিন গোটা নির্বাচনের আগে দীপক অধিকারী দেবের সঙ্গে ছিলাম। ঘাটালটা বোঝার চেষ্টা করেছি, ঘাটালের মানুষের সমস্যা বোঝার চেষ্টা করেছি। এবং আমি বলছি এরকম ডাহা মিথ্যাচার বোধহয় একটা তৃণমূল কংগ্রেস পার্টি ছাড়া আর কেউ করতে পারে না। তাদের কাছে অলরেডি সেই এপ্রিল মে মাসের চাঁদি ফাটা গরমে মেসেজ ছিল, সতর্ক বার্তা ছিল যে ঘাটাল এবারও ডুববে, বন্যা এবারও হবে। বন্যা বরুণদেব বন্ধ করে দেয়নি, কিন্তু তারপরেও কি করলো তৃণমূল কংগ্রেস সরকার এই পরিস্থিতি যাতে না হয়? কি করলো তৃণমূল কংগ্রেস সরকার কেউ জানে না। মানে ঘাটালে বন্যা হলে বোধহয় টাকার ছড়াছড়ি, হাওয়াতে টাকা উঠবে, বিভিন্ন এনজিও থেকে শুরু করে বিভিন্ন মানুষ আসবে, তারপরে কিছু ত্রিপল চুরি হবে, কিছু চাল ডাল চুরি হবে, কিছু চিড়েমুড়ি চুরি হবে। এটা একটা মহোৎসব যেন লুটে পুটে খাওয়ার, প্রতি বছর এটা যেন হয়। আমি এপ্রিল মে মাসে একদম নির্দিষ্টভাবে 2রা এপ্রিল ঠিক কি ছবি দেখে এসেছিলাম একবার আপনাদের দেখাবো। মানুষ যারা শুনছেন এখানে তারাও কিন্তু একটা জিনিসই শুনতে চাইছেন, ঘাটাল মাস্টার প্ল্যানটা কবে হবে? ঠিক বলেছি? হ্যাঁ ঠিকই বলছেন। মাস্টার প্ল্যানটা হলেই বদলে যাবে সব? অবশ্যই দরকার মাস্টার প্ল্যান, অবশ্যই দরকার মাস্টার প্ল্যান। নাহলে বন্যায় এত ভেসে যাচ্ছি আমরা। প্রতি বছর বন্যা, প্রতি বছর বন্যা, লাগাতার একতলা ডুবে যায়, 2তলার উপরে জল। রাস্তাটা তো খারাপ, বর্ষা নামলে রাস্তা দিয়ে যাতায়াত করে যাবে না। বর্ষা নামলে এটা
রাস্তা দিয়ে চলাফেরা করে। রাস্তাটা তো খারাপ, একটু রাস্তাটা নিয়ে একটু সমস্যা করে দেখুন না দিদি। এটা রাজ্য কেন্দ্র কেউ দেখছে না, রাজ্য কেন্দ্র কেউ দেখছে না। আমি শুধু জানিয়ে দিই এই মুহূর্তে গাড়িটাকে দাঁড় করিয়ে এই ঘাটালের মানুষ আমাকে এই মুহূর্তে ঘিরে ধরেছে, বলবো কি? হ্যাঁ, এখন তাই বলতে পারেন যে রাস্তাটা দীর্ঘদিন আমাদের খুব মানে রাস্তাটার জন্য খুব সমস্যা হচ্ছে আমাদের। সমস্যা হয় রাস্তা তো প্রচুর, বর্ষাকালে তো কোনো বৃষ্টি হলে মানে আপনারা আতঙ্কিত কি এই বর্ষাটা নামবে এবং এই রাস্তা? হ্যাঁ, বর্ষা নামলে এই রাস্তা দিয়ে যাতায়াত করা যাবে না। এই যে এত মানুষের টানা দেখতে পাচ্ছেন, বর্ষা নামলে এটা রাস্তা দিয়ে চলাফেরা করতে। বেশ, আমরা যাই, সামনে যাই, তারপরে আরো দেখি এই মুহূর্তে। এটা সীমান্তপুর গ্রাম হয়, সীমান্তপুর গ্রাম আজকে 1-1.5 বছর কাল রাস্তার অবস্থা খুব খারাপ। আপনাদের কাছে রিকোয়েস্ট, রাস্তাটা যেন ভালো হয়। 2.5 বছর এইরকম অবস্থায় পড়ে আছে, 2.5টা বছর এইরকম ভাব পড়ে আছে এই রাস্তা। এই রাস্তাগুলো ভাগা কি করবে এটা? এটা হচ্ছে বামপন্থী এখন আছে, মানে কেন্দ্র রাজ্য কে করবে? কেন্দ্র করবে, যেই করুক আপনাদের যাতে সুবিধা হয়, তাই তো? হ্যাঁ, আমাদের বক্তব্য যে রাস্তাটা যাতে করে ঠিক হয়, আমাদের এই কেন্দ্র হোক আর রাজ্যই হোক। মানে দেখতে আমি দর্শককে দেখাবো রাস্তায় আমরা যখন যাচ্ছিলাম, গাড়ি দাঁড় করিয়েও দাদারা এভাবে বলছেন রাস্তার জন্য। ভালো থাকবেন সবাই, এই খবরগুলো তুলে ধরবো।